আজকে রাইন বেলায় কুমড়ো গেলাইছে কুমড়া গেলে নষ্ট হয়ে যাইব নইলে কে লাল হয়ে গেছে কে আমাকে লই এলে ভাজি করম আর এমনি সাজনা তাকে গেলাইছে সাজনা তলাইছে এগুলো ভর্তা বানামো আর কুমড়াকে ভাজি করে লমো আর সিমের ভর্তা করম ফুটি মাছ দিয়ে আজকের আয়োজন এটাই তুই খাবি হ্যাঁ কুমড়া ভাজি খাবি খাতে না এটা বর্তমানে খাবে আচ্ছা এটার মধ্যে নই কালকে তো যেটি ভর্তা দিছে না তাকে গিয়ে দিয়ে এখন যাও ও লিজু গো লিজুর আম্মুরে দিও কেন আচ্ছা আমরা দুপুরে যেটা ভর্তা বানাই খামো কেন